আরে দাঁড়াও তোমরা, এখানে নকল চুল নিয়ে প্রবেশ করা যাবে না। আরে ভাই আমি তো রুগী, আরে রুগী হলে কি হবে, এখানে সবাইকে চেক করতে হবে। আরে তুমি তোমার চোখের ব্যান্ডেজ খোলো, এবার তুমি যেতে পারো। আরে এবার তুমি আসো, দেখি তো তোমার কাছে কিছু আছে কিনা। আরে তুমিও তো নকল চুল পরেছো, এবার তুমিও যেতে পারো। আরে দাঁড়াও, তোমাকে চেকিং করতে হবে। আরে মিনা তোমার কাছে কিছু নেই, তুমি এখন যেতে পারো। আরে এখানে তো কেউ নেই, এখন আমি আমার নকল চুলগুলো বের করি। তো বন্ধুরা তোমরা দেখো আমি কিভাবে নকল চুলগুলো নিয়ে এসেছি। প্রথমে আমি কালো চুলগুলোকে নিয়ে রং করে দেই, তারপর এর উপর বিভিন্ন রঙের রং করতে থাকি। তারপর আমি এইগুলোকে আমার চুলের ভিতর লুকিয়ে রাখি যাতে কেউ বুঝতেই না পারে। তো বন্ধুরা তোমরা চাইলে আমার মতন এগুলোকে স্কুলে নিয়ে যেতে পারো। তো বন্ধুরা এই জন্য আমাকে লাইক সাবস্ক্রাইব করে দাও।